একদম লো বাজেটের মধ্যে যারা ফ্রিল্যান্সিং এবং গ্রাফিক ডিজাইনে কাজ করতে চান 22 ইঞ্চি বর্ডারলেস মনিটর সহ হোয়াইট কালার সেটআপ নিতে চাচ্ছেন আজকের বিলি তাদেরই জন্য। আজকে ফুল পিসি বিল্ডের বাজেট হচ্ছে মাত্র 20,800 টাকা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, গ্রেট প্লাস ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আশা করি আপনারা অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। ভিউয়ার্স, আবারও চলে আসলাম আপনার মাঝে নতুন আরও একটি পিসি বিল্ডের ভিডিও নিয়ে। একদম লো বাজেটের মধ্যে মাত্র 20,800 টাকার মধ্যে 22 ইঞ্চি বর্ডারলেস মনিটর এবং হোয়াইট কালার কেসিং দিয়ে সম্পূর্ণ ফুল সেটআপ থাকবে আজকের ভিডিওতে। তো বেশ, এই প্যাকেজের মধ্যে প্রসেসর হিসেবে রেখেছি Core i5 থার্ড জেনারেশন একটি প্রসেসর রেখেছি। এই প্রসেসর ট্রে প্রসেসর বোঝানোর সাথে প্যাকেটটি ব্যবহার করা। এই প্রসেসরে 1 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। 10 জেনারেশন নিচে কোনো প্রসেসর ইনটেক হয় না, এই প্রসেসরগুলো ট্রে প্রসেসর বলা হয়। এই প্রসেসরে 1 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। বেশ, এই প্যাকের সাথে আমরা র্যাম হিসেবে রেখেছি ADATA ব্র্যান্ডের DDR3 1600 মেগাহার্টজের 8GB একটি র্যাম থাকবে। এই র্যামের 2 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। বেশ, এই প্যাকের সাথে আমরা স্টোরেজ হিসেবে রেখেছি Patriot ব্র্যান্ডের 128GB SATA SSD রেখেছি। 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে এই SSDতে। সীমিত বাজেটের জন্য আমরা 128GB রেখেছি। আপনারা যদি চান বাজেট বাড়িয়ে 256 অথবা 500GB হার্ড ডিস্ক অ্যাড করে নিতে পারবেন এই প্যাকেজের মধ্যে। বেশ, এই প্যাকের সাথে আমরা মাদারবোর্ড রেখেছি ইনটেক একটি মাদারবোর্ড রেখেছি ইসোনিক ব্র্যান্ডের এই 61 সিরিজ একটি মাদারবোর্ড থাকবে। এই মাদারবোর্ডটিতে NVMe সলিড রয়েছে। আপনারা চাইলে কাস্টমাইজ করে SSDর পরিবর্তে NVMe অ্যাড করে নিতে পারেন, অথবা র্যাম আমরা 8GB দিয়েছি, আপনারা চাইলে 16GB র্যামও অ্যাড করে নিতে পারবেন এই প্যাকেজের মধ্যে। এই মাদারবোর্ডটিতে প্রয়োজনীয় সকল ধরনের পোর্ট থাকবে। এই মাদারবোর্ডের 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। বেশ, এই প্যাকের সাথে আমরা যে কেচিংটি রেখেছি এভারেস্ট ব্র্যান্ড একটি কেচিং রেখেছি। সামনে 3টি 8GB ফ্যান এবং পিছনে একটি টোটাল 4টি 8GB ফ্যান থাকবে এবং সামনে এবং সাইডে টেম্পার গ্লাস থাকবে। এই কেচিংয়ের পাশাপাশি আমরা কুলার মাস্টার ব্র্যান্ডের 450 পাওয়ার সাপ্লাই রেখেছি। এই পাওয়ার সাপ্লাই রিকন্ডিশন একটি পাওয়ার সাপ্লাই। এই পাওয়ার সাপ্লাই 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। বেশ, এই প্যাকের সাথে আমরা যে মনিটরটি রেখেছি পিসি পাওয়ার ব্র্যান্ডের একটি মনিটর রেখেছি 22 ইঞ্চি বর্ডারলেস IPS প্যানেল 100 হার্জ। এই মনিটরটি থাকবে এই প্যাকেজের মধ্যে। এই মনিটরের মডেল হচ্ছে PCM22GW মডেলের এই মনিটরটি থাকবে এবং বিল্ট ইন স্পিকার থাকবে এই মনিটরের মধ্যে। এই মনিটর সম্পূর্ণ হোয়াইট কালার একটি মনিটর। এই মনিটরে 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। বেশ, এই প্যাকের সাথে আমরা কিবোর্ড মাউস হিসেবে রেখেছি G21 হোয়াইট কালার একটি কম্বো প্যাকেট কিবোর্ড মাউস থাকবে সম্পূর্ণ 8GB এবং লাইটিং এই কিবোর্ড মাউসই থাকবে এই প্যাকেজের মধ্যে। বেশ, টোটাল এই প্যাকেজের বাজেট হচ্ছে মাত্র 20,800 টাকা। আমাদের কাছে এই প্যাকেজে অ্যাভেলেবেল আছে। আপনারা চাইলে সরাসরি আমাদের শপে এসে নিতে পারেন। আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে ঢাকা নিউ এলিফ্যান্ট রোড, বাটা সিগন্যাল মোড়, শেলটেক শেয়ারা মার্কেটের 2য় তলায় 123 নম্বর শপ নেম গ্রেট প্লাস। আর যারা আমাদের শপে আসতে পারবেন না তারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জেলা থেকে এই প্যাকেজগুলো নিতে পারবেন। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে গেলে আপনার 3060 টাকা অ্যাডভান্স করতে হবে। বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পর কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পরিশোধ করতে হবে। আপনারা চাইলে আপনাদের মতো করে কাস্টমাইজ করে আমাদের কাছ থেকে পিসি বিল করে নিতে পারবেন। আমরা কাস্টমার চাহিদা অনুযায়ী পিসি বিল করে দিয়ে থাকি। আপনারা যে কোনো কনফিগারেশন নিয়ে আসবেন আমাদেরকে ওই কনফিগারেশন অনুযায়ী আমাদের কাছে পিসি বিল করে নিতে পারবেন। তো বেশ, এই ছিল আজকে ভিডিও। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তখন ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।